So this is the final class on Alam's own house. Okay. তাহলে আজকে আমরা ফাইনাল ক্লাস করব। এবং আজকের ক্লাসে আমরা আলামস ওন হাউসটা শেষ করব। অনেকগুলো ক্লাস হয়েছে, এবার এটাকে শেষ করে ফ্রম দ্য নেক্সট ক্লাস উই উইল বি বিগিনিং উলস্টনক্রাফট অ্যান্ড তারপরে টিএস এলিয়টটা পড়ব, পড়ে আবার পার্টিশন লিটারেচারে রিটার্ন করব অমিতাভ ঘোষের নোভেল শ্যাডো লাইন্স দিয়ে, ঠিক আছে? সরি, দ্য শ্যাডো লাইন্স, কারণ শ্যাডো লাইন্সটা আবার ফস্টারের। তাহলে এইবার আমরা একটুখানি স্টার্ট করি আগের দিন যেখানে ছেড়েছিলাম। তো ওয়্যার ডিড আই লেফট ইন দ্য লাস্ট ক্লাস, ইন দ্য এন্ড অফ দ্য প্রিভিয়াস পেজ, where Alam is saying that he will return late in the night and he will not have the dinner with the family of Raka because he will be eating outside. Sneha stared at him. Sneha ka kima odike ekbar takalo. She was calm. Takiye ache bujhte pareche je keno bolche. He could not bear the look and got busy in trying to wash his hands and mouth. ও তা বুঝতেই পারছিস, জাস্ট অ্যাভয়েড করে হাত মুখ ধুয়ে নিল। দ্য গেস্ট রুম ওয়াজ নেক্সট টু দ্য লিভিং রুম। স্নেহ হ্যাড ডিসক্রাইবড ইট টু হিম। স্নেহ বলেই দিয়েছে গেস্ট রুম কোথায়। দ্য মোমেন্ট হি লে অন দ্য বেড স্লিপ সিমড টু বি রাশিং টুয়ার্ডস হিম অ্যাট দ্য স্পিড অফ স্টর্ম। বিছানায় শোয়ার সঙ্গে সঙ্গে ঘুম পাচ্ছে। হি কুড অনলি ফিল ইট। Was it the speed of the Kalka mail? Look, মানে সেই প্রেমে পড়লে যে চিন্তা হয় না, সব কিছুর সঙ্গেই মানুষ ওই প্রেমিকাকে কল্পনা করে নেয়। একজন বিপ্লবী যখন প্রেমে পড়ে সে বিপ্লবকেই প্রেম মনে করে, দুটোকে এক করে বাঁচে। সেই রকম আলমের কাছে কালকা মেল ইজ লাইক দ্য মেসেঞ্জার অফ লাভ, as if it is the chariot which will bring to him his beloved. He turned sideways, made himself cozy on the bed, and gradually drowned in his own smile. Nijer mone heshe jacche. That is the thing, that is the lullaby of love. Bhalobashle amra ei rokom jinishpotro onekei kore thaki. Okay. The comparison could be used in language of a letter, but would not work in a face-to-face conversation. বলছে এই জিনিসগুলো লিখে হয়তো বোঝানো যায় কিছু সিমিলি মেটাফর দিয়ে, কিন্তু ফেস টু ফেস কনভারসেশনে এগুলো বোঝানো যায় না। And then the rain came down in large drops. So always there is a connection between love and rain. He was woken up by Sneho. Didn't you say you had to go somewhere? ঘুম থেকে উঠে বিকাল হয়ে গেছে। And Sneho বলছে, Alam looked out and saw it was dusk. Already সন্ধে হয়ে গেছে and maybe time had traveled further. আরো বেশি টাইম হয়ে গেছে। He felt the damp earthly smell of the rains and not the fragments of কাঠ চাপা। এই বৃষ্টি হলে কাঠ চাপার গন্ধটা নাকে আসতো, এর আগেও বলেছে। But the change, you look, ওই এর আগে যেটা বলা হয়েছিল আগের ক্লাসে, নাথিং ইজ পার্মানেন্ট অ্যান্ড নাথিং ইজ ইররিপ্লেসেবল। লাইক দ্যাট হি ফেল্ট দ্য স্মেল অফ দ্য রেইন নাও, দ্য ড্যাম স্মেল অফ দ্য মাড। অবভিয়াসলি রেইনের কোনো স্মেল থাকে না, মাড মাটির থেকে গন্ধটা আসে, সোঁদা গন্ধ। অ্যান্ড কাঠ চাপার গন্ধটা পাচ্ছে না। বাট দ্য রেইনস হ্যাড গন, দেয়ার ওয়াজ আ নট of burning sensation in his throat. Gola shukriye gache. Maybe because he had eaten late in the afternoon. Mane burning sensation in the throat mane ekhane oi acid er jonno buke jala korche, golay jala korche, bikale kheyeche bole. He pulled the wristwatch towards him as Sneho switched on the light. Sneho eshe light jaliye diyeche. It was almost 7, 7ta beje geche. If only he could spend about 12 or 13 hours more in sleep. Jodi ar 12 13 ghonta ghumiye katiye dite partam, তাহলে আর
অপেক্ষা করতে হতো না, হয়তো দেখতে এসে যে রাকাই ওকে ডাকছে। His eyes met Snehu and he became conscious that through the course of his absent-mindedness she has been watching him. Snehu'r দিকে লক্ষ্য করছে এটা বুঝতে পারলো। Now as she moved away, she said, You get ready, I will get some tea for you. আমি চা করে আনছি, তুমি উঠে পড়ো বাবা। Not Snehu's, it was like Raka's voice. She would probably have spoken this way too. বলছে রাকাও হয়তো এইভাবেই কথা বলতো। And maybe she had. The continuity remained even though all the links were not always retrievable. বলছে স্নেহর মধ্যে দিয়ে যেন রাকাই কথা বলছে। The continuity remained even though all the links were not always retrievable. বলছে সব লিঙ্ক হয়তো খুঁজে পাওয়া যায় না, কিন্তু তবুও কিছু যেন ছাপ ছেড়ে যায় মানুষ। ঠিক পার্টিশনের মতোই কন্টিনিউটি আছে, দুটো দেশ তাদের মধ্যে যোগাযোগ আছে, কিন্তু সমস্ত লিঙ্কগুলো আর জোড়া যাচ্ছে না। তাহলে বারবার এই জায়গাটা আসছে কিন্তু এই গল্পটার মধ্যে, কোথাও গিয়ে এই পার্সোনাল রিলেশনশিপের পার্টিশনটা দেশভাগের সঙ্গে এক হয়ে যাচ্ছে, কোথাও গিয়ে এই ক্যারেক্টার গুলোর আলাদা হয়ে যাওয়াটা দেশভাগের সঙ্গে এক হয়ে যাচ্ছে। আ লিটল লেটার ওয়াইল ওয়াকিং টুয়ার্ডস দ্য ট্রাম ট্র্যাকস আলম হ্যাড দ্য সেম থট। The cloudy sky had lent a smoky look to the light all round. The trams and the buses were not particularly crowded on Saturday evening. Moreover, he had come to Kolkata with just one address. His own house. Was it his own? His own house tar moddhe kintu ekta irony o lukiye ache. Even jokhon house ta or babar chilo na, when he it was of Mesho Moshai, at that time also, because of Raka or because of the homeliness this family had offered to Alam, he could have thought that this was his own house. But this time, that at-home situation was lost. He was being treated as a guest. And that's why his own house becomes an irony. If he wanted to recall other addresses now, his memory would be blurred like that of a fast-moving scene from within a railway carriage. বলছে এই রেল লাইনে বসে যেমন পাশ দিয়ে একটার পর একটা সিন চলে যায়, ও বাকি বন্ধু বান্ধব বা অন্যান্য অ্যাড্রেস যেগুলো চেনে সেগুলো ওইভাবে চলে যাচ্ছে, কোনোটা মনে পড়ছে না। The sense of unfamiliarity interfered with relationship. কোথাও কি ওই রিলেশনশিপ গুলোর মধ্যে একটা আনফ্যামিলিয়ারিটি চলে এসছে, কমফর্ট জোনটা চলে গেছে। বাট সেই কমফর্ট জোনটা কি এখন ওর নিজের বাড়িতে আছে, মানে যেটাকে ও নিজের বাড়ি ভাবছে, সেটাও একটা বড় প্রশ্ন হয়ে যাচ্ছে। দ্যাট ইজ এ শর্ট স্টোরি, ইউনো, যেটা তোমাদের আগেরটার ক্ষেত্রেও আমি তোমাদের বলেছিলাম যে একটা জিনিস মাথায় রাখবে, শর্ট স্টোরি, মডার্ন শর্ট স্টোরি স্পেশালি, ইট গিভ রাইজেস টু সো মেনি কোয়েশ্চেন্স রাদার দ্যান আনসারিং দেম। যত বেশি প্রশ্নের উত্তর পাবে তার থেকে বেশি প্রশ্ন তৈরি হবে। দ্য সুনার হি গট টু স্লিপ দ্য ফাস্টার দ্য ডিস্টেন্স উড বি রিডিউস বিটুইন রাকা অ্যান্ড হিম। কিন্তু আলটিমেটলি ওর একটাই জিনিস, কখন বাড়ি ফিরবে, অ্যান্ড বাড়ি ফিরে ওই রাকার সঙ্গে ডিস্টেন্সটা কত তাড়াতাড়ি কাটানো যায়। The house had kept him alive emotionally as it was his own house. এই জায়গাটাই আমি একটু আগে ধরতে চাইছিলাম। The house has kept him alive as it was his own house. He had not realized that it was actually Raka that he saw when he saw his own house. এই জায়গাটাই আমি আমি জাস্ট বলার চেষ্টা করছিলাম যে কেন এই হাউসটাকে ও নিজের করে ভাবছে, কারণ এই হাউসের একটা লোককে ভাবে ও ওর নিজের, দ্যাট ইজ রাকা, যাকে ও ভাবে যে যে লোকটার উপর ওর একটা অধিকার আছে। এটা ওই প্রপার্টি লাইক অধিকার নয়, ভালোবাসার অধিকার, সম্পর্কের অধিকার একটা আছে। হি হ্যাজ দ্য রাইট অন দ্যাট পার্সন, অন দ্যাট ওমান। দ্য রিলেশনশিপ বিটুইন দেম মেক্স হিম ফিল দ্যাট হি হ্যাজ দ্য রাইট ওভার দিস পার্সন, অ্যান্ড দেয়ার হোল হার হাউস ইজ অলসো হিজ হাউস। কোথাও গিয়ে ও যখন ওই বাড়িটার কথা মনে পড়ে, এই বাড়িটার কথা ও যখন মনে করে, ওর কাছে কিন্তু এই বাড়িটার বাড়ি থাকে না, কোথাও গিয়ে এটা রাকা হয়ে যায়, রাকার একটা বৃহত্তর অস্তিত্ব, দা
লার্জার এক্সিস্টেন্স অফ রাকা, তোমরা যদি ভাবো দ্য লার্জার এক্সিস্টেন্স অফ রাকা ইজ দ্য হাউস অ্যাজ ওয়েল, সেই লার্জার এক্সিস্টেন্সটাকেও ফিল করতে পারে যখন এই বাড়িটার কথা বলে। ইফ হার অ্যানাটমি কুড হ্যাভ বিন অ্যানালাইজ, যেটা আমি বলছিলাম, কুড হ্যাভ বিন অ্যানালাইজ ইনস্টেড অফ হার বডি, আর্মস, লেগস অ্যান্ড হেড, হি উড হ্যাভ সিন গ্রেসফুল ডোরস, উইন্ডোজ, স্টেয়ার্স অ্যান্ড অ্যাটিক্স। এই যে বললাম লার্জার এক্সিস্টেন্স, রাকার লার্জার এক্সিস্টেন্সটা কি ওর কাছে, আলামের কাছে, দিস হাউস ওয়াজ রাকার লার্জার এক্সিস্টেন্স। যেমন আমরা ওই অনেক সময় মনে করি না, যখন আমরা কাউকে ভালোবাসা মানে ইজ এ কাইন্ড অফ ওয়ার্শিপ, যেই জন্য দেখবো রবীন্দ্রনাথের যে গানগুলো আছে, রবীন্দ্রসঙ্গীত যদি ভালো করে শোনো, প্রেম পর্বের গান আর পূজা পর্বের গান দুটোর মধ্যে খুব একটা পার্থক্য করা যায় না, ঠিক আছে? মানে কতবারও ভেবেছিনো আপনা ভুলিয়া, তোমারও চরণে দিব হৃদয় খুলিয়া, এটা ভগবানকে বলছে না প্রেমিকা তার প্রেমিককে বলছে, বোঝাই যায় না। তো এই এই দিস টাইপ অফ থিংস বা লাভ বিকাম ওয়ার্শিপ, সেই রকম জায়গায় দাঁড়িয়ে ওই আমরা অনেক সময় বলি না যে মন্দির, মন্দিরটাই তো আমার কাছে ভগবানের ঘর, আমি এখানকার থামগুলো তো ভগবানকে ফিল করতে পারি। তো অলমোস্ট লাইক দ্যাট, হোয়েন আলম থিংস অ্যাবাউট দ্য হাউস, হি থিংস দ্যাট হি হ্যাজ এ রাইট অন দিস হাউস অনলি বিকজ হি থিংস দ্যাট হি হ্যাজ এ রাইট অন দ্য ভেরি পার্সন টু হোম দিস হাউস বিলংস টু। দিস হাউস ইজ নো মোর টু আলম দ্য হাউস অফ স্নেহ কাকিমা অর মেসোমশাই, দিস ইজ রাকার হাউস, অ্যান্ড দেয়ার ফোর হি হ্যাজ এ রাইট অন ইট বিকজ রাকা হ্যাজ এ রাইট। আলম ফিরেছে, স্নেহ ওপেন দ্য ডোর ফর হিম এগেইন, আলম নিউ ওয়ার দ্য বাথরুম ওয়াজ, ওয়ার দ্য গেস্ট রুম ওয়াজ, হি এন্টার দ্য রুম অ্যান্ড ফাউন্ড মাসিমা হ্যাড লেড আউট এভরিথিং উইথ গ্রেট কেয়ার, আ গ্লাস অফ ওয়াটার, আ টর্চ অ্যান্ড দ্য বক্স অফ অ্যানিসিড, দিস ওয়াজ নো রুম ফর কমপ্লেন। তো সব কিছুই একদম পারফেক্টলি ওই রুমের মধ্যে সাজানো রয়েছে, কে করেছে সেটা রাখা করেনি কিন্তু স্নেহ কাকিমা করেছে, ঠিক আছে? হ্যাঁ, স্নেহ কাকিমা করেছে, এবং স্নেহ কাকিমা কি কি রেখে গেছে তার পাশে, এক গ্লাস জল সাজিয়ে রেখে গেছে, একটা টর্চ, এবং রাতে খেয়ে উঠে এর মুখ শুদ্ধি করবে তাই একটা ছোট মৌরির বাক্স, সেই মানে এই মৌরির বাক্সটার কথা যতবার পড়ি, এই জিনিসটা তো আলম কার কাছে এক্সপেক্ট করছে, তার বউয়ের কাছে এক্সপেক্ট করছে। তো এইরকম অপুর সংসার বলে একটা সিনেমা আছে সত্যজিৎ রায়ের, ওই অপু ট্রিলজি, যেটা বিভূতিভূষণের পথের পাঁচালী, অপুর সংসার, এইগুলো। তো সেখানে অপুর চরিত্রে অভিনয় করছে সৌমিত্র, এবং অপুর ওয়াইফের চরিত্রে অভিনয় করছে শর্মিলা টেগোর, এবং সেখানে দেখাচ্ছে যে দুপুরবেলা ঘুমের পরে সৌমিত্র চ্যাটার্জি মানে অপু আর কি সিগারেট খায়, এবং সিগারেটটা তার ঠিক খাটের পাশে বাক্সটা রাখা আছে, এবং বাক্সটা যখন খুলছে তাতে দেখছে বাক্সের উপরে একটা চিরকুট, দেখা যাবে এমন ভাবে আটকানো আছে, এবং তাতে লেখা আছে দুপুরে খাওয়ার পরে একটা, সারাদিনে আর নয়। এই যে দিস কেয়ারিং, এই কেয়ারিংটা লোকে কার কাছে আশা করে, এই কেয়ারিংটা লোকে আশা করে নিজের ভালোবাসার লোকটার কাছ থেকে, টু ফ্রম দ্য পার্সন হোম হি অর শি লাভ, দিস কেয়ারিং ইজ এক্সপেক্টেড ফ্রম দ্যাট ভেরি পার্সন। এবং এখানে এই জিনিসগুলো কেন, মানে এই এই জিনিসগুলো কেন বড় বড় করে বলা হচ্ছে, তার কারণ হচ্ছে এই জিনিসগুলো আলম এক্সপেক্ট করছে কার থেকে, রাকার থেকে, কিন্তু রাকা এটা করছে না, কে করছে, রাকার মা। দেয়ার ওয়াজ নো রুম ফর কমপ্লেন, বাট ক্লিয়ারলি দেয়ার ওয়াজ আ বিগ ভয়েড, ক্লিয়ারলি দেয়ার ওয়াজ আ বিগ ভয়েড। And that's why, will you need anything else? No, Alam tried to smile. এইটাই যদি রাকা করতো এই কাজগুলো,
এই যে স্নেহ ওপেন দ্য ডোর এগেইন ফর হিম, এগুলো কার কাছ থেকে এক্সপেক্ট করছে আলম? স্নেহ কাকিমার কাছ থেকে নয়, নট ফ্রম স্নেহ মাসিমা, বাট হি ইজ এক্সপেক্টিং দিস ফ্রম রাকা। এই বাড়িতে ফিরে ফিরে আসছে, কখন দরজা খুললেই রাকাকে দেখতে পাবে। স্যাডলি সেটা হচ্ছে না, দ্যাটস ওয়াই হি ট্রাই টু স্মাইল। দ্যাট ইজ দ্য থিং, ইউ নো, দ্যাট ইজ হোয়াট পার্টিশন ইজ। এখনো যখন ওই বাঙালিরা যারা ওপার বাংলা থেকে এসছে তারা বাংলাদেশে যায়, দেখলে মনে হয় আরে এর সঙ্গে তো আমার গ্রাম বাংলার কোনো পার্থক্য নেই। পশ্চিমবঙ্গের যে কোনো একটা গ্রাম আর বাংলাদেশের যে কোনো একটা গ্রাম খুব একরকম দেখতে, খুব একরকম দেখতে। হঠাৎ করে করে তোর মনে পড়ে যায় না, এটার উপর আমার কোনো অধিকার নেই, এটা তো আমার দেশ নয়। তাহলে বুঝতে পারছো কোথায় একটা পার্সোনাল রিলেশনশিপ আর কোথায় একটা দেশ ভাগ, দুটো দেশ, আলাদা আলাদা দেশ, সেটা এক হয়ে যাচ্ছে। কোথায় গিয়ে দেশ ভাগের বর্ডারটা এই সম্পর্কগুলোর মাঝখানেও চলে আসছে? অ্যাজ ইফ মাসিমা অ্যান্ড মেসোমশাই ইজ দ্য বর্ডার বিটুইন আলম অ্যান্ড রাখা। সমস্তটাই পাচ্ছ তুমি, ঘুরতে যেতে পারছো, দেখতে পাচ্ছো, সরকারি ভিসা নিয়ে যেতে হচ্ছে, বর্ডারটা আছে, গিয়ে তুমি 5 দিন 10 দিনের বেশি থাকতে পারছো না, চলে আসতে হচ্ছে। অথচ তুমি জানো এটা একসময় তোমার ছিল, তোমার নিজের ছিল। ঠিক ওপার থেকে এপারে আসা মুসলিমরাও একই রকম ভাবে ভাবে, বাংলাদেশ থেকে যারা এপাশে বেড়াতে আসে, যারা একসময় বাংলাদেশে চলে গিয়েছিল এপার থেকে, তারাও ভাবে যে এই রাস্তাঘাটগুলো তো একসময় আমার ছিল, কি সুন্দর, আমি এই রাস্তাটাকে আমার মতো করে পেতে চাই। পাচ্ছি কি, কোথাও গিয়ে আমার পাসপোর্ট, আমার ভিসা আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছে না, আর সেটা পারো না। ঠিক একইভাবে যখন রাকার জায়গায় বারবার মাসিমা এবং মানে স্নেহ কাকিমা, মাসিমা এবং মেসোমশাই এসে কাজগুলো করছে, ইট হ্যাজ বিন কন্টিনিউসলি রিমাইন্ডেড টু আলম দ্যাট পসিবলি যেভাবে রাকাকে ওর পাওয়া উচিত ছিল, যে পাওয়াটা এক্সপেক্ট করে ও এখানে এসেছিল, সেই পাওয়াটা আর হচ্ছে না। ইয়োর সেমিনার ইজ ফ্রম মানডে, ইজন্ট ইট? আলম নোটেড। He wanted to say something, but he didn't. He usually woke up quite early in the morning. He could talk about it then. And there was still the time. He found Sneho looking at him and asked, Do you want to say something, Mashima? No, she seemed to be taken unawares. Then, regaining her poise, she said, You go to sleep there. I will leave. Ghumate jao, ami aschi. Alan switched off the light. He didn't know why he felt so sleepy even after having slept during the day. As if mentally খুব ক্লান্ত ছিল, but it was better this way. As he thought to himself, Alam yawned, he put up his hands over his eyes. As he was being overcome by sleep, he became aware that the sounds around were becoming quieter gradually. That was how sleep arrived. ঘুমটা যে আসছে সেটাও আসছে, প্রেম আসে সমারোহে, হ্যাঁ, কিন্তু মহা সমারোহে, মহা উল্লাসে প্রেম আসে, ঠিক আছে, কিন্তু ঘুম আসে নিঃশব্দে। আলম ইভেন ইন হিজ ট্রান্স দ্য সাউন্ড পিয়ার্সড হিজ ইয়ার্স অ্যান্ড স্প্রেড অল ওভার হিম। ঘুমের মধ্যে শব্দটা শুনলো, দ্য ভয়েস ওয়াজ ফ্যামিলিয়ার বাট দ্য ফিলিং ওয়াজ আনফ্যামিলিয়ার। হি ওয়ান্টেড সাম টাইম টু গেট ব্যাক টু নর্মাল। আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। He didn't respond, though uttar dilo na. Then again, Alam, are you asleep? No, is that Mashima? Can I come in for a while? Ami aste pare. This time, he switched on the light himself. Ebaro light te jalalo, opened the curtain, dorja khullo, and made way for Sneho to come in. Do you want to say something? I hope you are not uncomfortable in any way. Tomar kono oshubidha hocche na to? No.
স্বাভাবিক, ভদ্রভাবে বলবে না না কোনো অসুবিধা হচ্ছে না। অল দো দেয়ার ওয়াজ নো পার্টিকুলার নিড, স্নেহ রিঅ্যারেঞ্জ দ্য পিলোজ অন দ্য বেড ফর আলম। দেন শি রিপ্লেস দ্য কভার অন দ্য হাফ এম্পটি গ্লাস অফ দ্য ওয়াটার অ্যান্ড সেড, দেয়ার ইজ নো দার্টস অফ ককরোচেস ইন দ্য হাউস। বাড়িতে যা আরশোলার উৎপাত হয়েছে, দ্য পেস্টিসাইড পিপল হ্যাড কাম আ ফিউ ডেজ ব্যাক। পেস্টিসাইড করতে লোক এসেছিল অ্যান্ড স্প্রেড সাম মেডিসিন জাস্ট আ কাপল অফ ডেজ অ্যান্ড দ্য সিচুয়েশন ইজ ব্যাক টু নর্মাল। দুদিন ঠিক ছিল, তারপরে আবার দেখে সেই। আলম অ্যাজিউমড দ্যাট শি ডিডন্ট কাম হিয়ার টু সি দ্যাট। আফটার আ বিট অফ হেজিটেশন হি অফার হার আ চেয়ার, বসুন। আফটার সাচ আ লং টাইম ইট ওয়াজ সো স্যাটিসফাইং টু হ্যাভ ফুড প্রিপেয়ার্ড বাই ইউ। এতদিন বাদে আপনার হাতে রান্না খেয়ে খুব ভালো লাগলো। ও ইউ ডিডন্ট ইট মাচ, তুমি তো বেশি খেলেই না। ইট ওয়াজন্ট এনিথিং স্পেশাল, জাস্ট সাম ফিশ অ্যান্ড রাইস, একটু মাছ ভাত তো রেঁধেছি। এ আবার এখন কি, উই হ্যাড অলরেডি ডান দ্য শপিং ইন দ্য মর্নিং, সকালেই আসলে বাজার সেরে নিয়েছিলাম। তো মানে এই কথাটার মধ্যে একটা জিনিস এসে দেখ, সকালেই বাজারটা সেরে, দে ডিডন্ট এক্সপেক্ট, যে নিউ দ্যাট আলম ওয়াজ কামিং, বাট দে ডিডন্ট এক্সপেক্ট দ্যাট আফটার 3 ইয়ার্স ওয়েন হি হ্যাড গান ওয়ান্স, এই ছেলেটা আবার ওদের বাড়িতে আসবে। মানে ওরা আলমকে অলরেডি বাইরের লোক ধরেই নিয়েছে যে হোটেলে আসবে, থাকবে, ওদের সঙ্গে দেখা করে চলে যাবে। Alam kept quiet. Now it was Sneho's responsibility to carry the conversation further. Sneho's responsibility, মানে ওর কি বল, স্নেহর দিকে ঠেলে দিল কথা বলুক। I wasn't able to say it to you in front of your মেসোমশাই, মেসোমশাইয়ের সামনে বলতে পারিনি। স্নেহ সাডেনলি ব্লটেড আউট ইন আ ভেরি ডিফারেন্ট ভয়েস, অন্যরকম ভাষায় বলল, প্লিজ ডোন্ট মাইন্ড, কিছু মনে করো না বাবা, বাট ইফ ইউ হ্যাভ এন ইন্টেনশন কনসার্নিং রাখা, ট্রাই টু ফরগেট ইট। This was the thing. The fault lies with my daughter. She has behaved inappropriately. যে দোষ তো আমার মেয়েরই, আমার মেয়েই হয়তো ভুল করেছে, তোমার দোষ দিচ্ছি না। আই এম নট ব্লেমিং ইউ দ্যাট ইউ হ্যাভ ফলেন ইন লাভ, মেবি ইট ওয়াজ মাই ডটার হু হ্যাড অ্যাট্রাক্টেড ইউ। সেই প্রাচীনপন্থী কথাবার্তা, ফেমিনিস্টিক অ্যাঙ্গেল, দোষ মেয়েটার, এইগুলো তো আছে, ঠিক আছে, সব জায়গায় মেয়েটার, মেয়েদেরই দোষ হয়। বাট অ্যাপার্ট ফ্রম দ্যাট, ওই যে শুরুতে বলেছিলাম যে দ্য টু কমিউনিটিস, একই বাড়িতে থাকবো, বসবো, খাবো, একই ঘরে আমরা আড্ডা মারতে পারবো, বাট উই ক্যান নট শেয়ার এ বেড, যেটা এখন হচ্ছে ওই লাভ জিহাদের নাম করে বিভিন্ন জায়গায়, অনেক জায়গায়, যেখানে ধরো হিন্দু মহিলারা মুসলিম ছেলেদের বিয়ে করছে, বা মুসলিম মেয়েরা হিন্দু ছেলেদের বিয়ে করছে, ইউপি বিহারে অলরেডি শুরু হয়ে গেছে বিভিন্ন রকম ভাবে সেটাকে কন্ডেম করা, অ্যারেস্ট করা, যেটা হওয়া উচিত নয়, যেগুলো আবার শুরু হচ্ছে এই এনআরসি সিএ এইসবের নাম করে। ইট ইজ নট অল হিউম্যানিটেরিয়ান, মানুষের মতো কাজ নয় এগুলো। যত ধর্মের বিভেদ মুছবে তত মানুষ মানুষের কাছে আসবে, কিন্তু এগুলো বাদ দাও, এগুলো দিস আর দ্য আদার থিংস। বাট এই জিনিসটাকে পার্টিশনের দিক থেকে ভাবো, এই গল্পের ক্ষেত্রে আমরা কিন্তু পার্টিশনের দিক থেকে ভাববো। কেন? কারণ এখানে দুটো জেনারেশনের কথা বলা হচ্ছে। আমি এই জায়গাটায় খুব ইম্পর্টেন্স দিতে চাই মেমোরিটাকে। কেন মেমোরিটা এখানে ইম্পর্টেন্স হয়ে ওঠে, মেমোরি বা এক্সপিরিয়েন্স এখানে খুব ইম্পর্টেন্স হয়ে ওঠে, কেন জানো তো? তার কারণ হচ্ছে ওই যে বলেছিলাম ফার্স্ট জেনারেশন মেমোরি আর সেকেন্ড জেনারেশন মেমোরি। ফার্স্ট জেনারেশন মেমোরিটা কি? ফার্স্ট জেনারেশন মেমোরি, হোয়াট ইজ দ্য ফার্স্ট জেনারেশন মেমোরি? ইফ ইউ থিঙ্ক দ্য ফার্স্ট জেনারেশন মেমোরি আর দ্য মেমোরি অফ দ্য এল্ডার পিপল, দোজ হু হ্যাজ সিন দ্য রায়ট, দোজ হু হ্যাজ সিন উইমেন বিং রেপড, those who have seen their families being burned down, their houses being burned down, they being chased, they being killed, who has the direct experience? And what about people like Raka and people like Alam? Look, the same thing, Meshomashai and Snehomashima, the way they thought, even Alam's father thought in the same way. That's why at the very beginning he said that you have given shelter to my son, so this is not my fault, you cannot blame me for that. Mone ache nischoy
The same way here, Snehogakima and Meshomashai is behaving. On the other hand, look at people of the next generation, Alam and Rafa. They could fall in love with each other. They could not only be friends, but fall in love. They could emotionally feel about each other. They will not be afraid of each other because they didn't have the direct experience of the memory. Only they have heard something. We also heard, listen so many things. We also hear so many things. We also read so many things as histories, as memories. But they do not directly affect us. Our experiences make our choices. So in our days, we will not be afraid of any person from another community. We will not think about, we will not think that this is a communal encroachment. This is a communal domination. We will not take this like that. But the people of the elderly generation will take it like that. And that's why from Meshomoshai and Snehokakina, this is very apt. The reaction is very apt. I will not say the word justified, but I will say the word natural. This is very natural. This reaction is very natural from them. Before Alam could be totally shell-shocked, Sneho brought one envelope from the hand concealed behind the loose end of her sari, and it handed it to Alam. Alam ke ekta chithi dilo. শাড়ি না চলে তলা থেকে লুকিয়ে, এটা আমরা জানি না, এটা মেসোমশাই জানে কি জানে না, বরং ভদ্রমহিলা বলছে যে তোমার মেসোমশাইয়ের সামনে কথাগুলো বলতে পারি। ভদ্রমহিলা উল্টে বলতে চাইছে যে বাবা শব্দ আমার মেয়ের, মানে ওই আর কি, যা আপাতত এই সিচুয়েশনটা অ্যাভয়েড করলে ভালো, ছেলেটাকে কোনো অপমান করতে চাই না, বাট সিচুয়েশনটা অ্যাভয়েড হয়ে যাক। অ্যাজ ই কন্টিনিউ টু লুক অ্যাট স্নেহস ফেস, আলম তোর ওপেন the top of the envelope and took out the folded piece of letter. It was Raka's handwriting. Shotti kotha chishita Rakari lekha. Ki likhche tate? My commitment towards you was, I had thought, the same as your commitment towards me. But when I received your last letter and realized its meaning, everything seemed to turn upside down. When I asked myself, I found that I had been asking you to come because I knew that you could not. Your intentions were noble. You want to take me up to where you are. I am eternally grateful to you for that. But Alam, I lack the mental strength required of me. There is a kind of resistance, a kind of hesitation, something, somewhere. I cannot explain what it is, and I don't have the strength to break the wall. So, there is need to make the wall higher. It was because of this hesitation that our addresses had changed, yours and mine, and many people's before us. But if that hesitation would not have been there, we would probably never ever had the opportunity to meet. And there would have been no need for this love, the stringing of letters one after another. I would not have had the strength to say these things standing before a person as honest as you. So I am running away. The language of this letter may sound somewhat romantic. Maybe that's because I truly love you. I am running away because your love is stronger. Your pain will be much more than mine. If you can, forgive me. If you can, keep in touch. If you write, I will surely respond. Besides, there are things in life that we know are illusions.
Yet we love to keep them alive, don't we? রবীন্দ্রনাথের শেষের কবিতা, ইফ ইউ হ্যাভ রেড শেষের কবিতা, সেখানে দেখবি যারা প্রকৃতভাবে একজন আরেকজনকে ভালোবাসে, রবীন্দ্রনাথ তাদের মধ্যে বিচ্ছেদ দেখাচ্ছেন, বলছেন প্রকৃত ভালোবাসা নাকি বিয়েতে শেষ হয়ে যায়, কোথাও গিয়ে ভালোবাসাটা দূরে থাকলেই বাড়ে। ঠিক সেই রকম একটা রিলেশনশিপ, দিস টু পার্সন, দিস টু হিউম্যান বিংস, দে আর রিয়েলি ইন লাভ উইথ ইচ আদার, কিন্তু পরিপ্রেক্ষিতটা খুব আলাদা। এদের ভালোবাসার মাঝখানে যে জিনিসটা চলে এসেছে সেটা হচ্ছে দেশভাগ এবং কালচার। রাকা খুব অ্যাপলি জাজ করছে, রাকা ইজ জাজিং ভেরি অ্যাপলি দ্যাট দেশভাগ যদি না হতো, যদি প্রপার্টি এক্সচেঞ্জ না করতে হতো, তাহলে রাকারা থ্রু আউট দেয়ার হোল লাইফ দে উড হ্যাভ বিন লিভিং ইন ঢাকা অ্যান্ড আলম উড হ্যাভ বিন লিভিং ইন কলকাতা, দে উডন্ট হ্যাভ মেট। সার্টেনলি পার্টিশন হ্যাড মেড দেম মিট অ্যান্ড মেড দেম ফল ইন লাভ উইথ ইচ আদার, বাট দ্যাট পার্টিশন অলসো হ্যাড শোড দেম অ্যাজ এ কমিউনিটি দ্যাট দে বিলং টু টু ডিফারেন্ট কালচার্স অ্যান্ড অবভিয়াসলি টু ডিফারেন্ট নেশন। সো ওয়েন রাকা আলম হ্যাড told in the last letter that she would marry Raka and bring her to Dhaka, that meant Raka had to leave her country, leave her identity and come to a place which was obviously once her own, but now it belonged to different people with different culture, different lifestyle. That she could not bear. She didn't have the courage to do that. Obviously, it was easy for Alam to marry Raka because it was not he who had to leave his place, who had to leave his culture. But Raka as a woman, always the women are burdened with choices. So I do not blame here Raka, because marriage is such an institution where you can maintain a relationship living in countries apart. দুজনে দুটো দেশে থাকবে সেইভাবে তো বিয়ে হয় না, ম্যারেজের সঙ্গে আরো কিছু কিছু জিনিস জড়িয়ে থাকে। ম্যারেজ ইজ আ হার্ড কোর বায়োলজিক্যাল রিলেশনশিপ টু সাম এক্সটেন্ট। ম্যারেজের একটা পার্ট অবভিয়াসলি বায়োলজিক্যাল, আর একটা পার্ট ইমোশনাল। তো সেইটার জন্য ইউ ক্যান নট মেনটেন সাচ এ রিলেশনশিপ লিভিং কান্ট্রিজ আ পার্ট, বাট দ্য প্যাট্রিয়ার্কিয়াল সোসাইটি হ্যাজ ডিস্টাইন্ড দ্যাট ইট ইজ দ্য ওম্যান হু হ্যাজ টু শিফট টু দ্য ম্যানস হাউস। অ্যান্ড দ্যাটস ওয়ার কালচারাল ডিফারেন্স কামস। The same partition which has made them meet each other at personal level, fall in love with each other, at communal level, at class level, at social level, that same partition has made them feel how culturally apart or different they are, or at least made Raka feel, because it was she who had to take the more stern and bold step. The way she had lived, the way she had been born and brought up, had to be changed. And it was not easy to just leave the ways of life you have been accustomed with for long, for a relationship. It is not always that easy. So you can understand, je jinish ta ami bar bar bolechi, je partition as a phenomena always has a personal side, the love, and the communal side, the hatred, the distance, the difference. ঠিক এর আগে যেভাবে বলেছি যে হিন্দুদের
এই দেশে পালিয়ে আসতে মুসলিমরা হেল্প করেছে, মুসলিমদের ওই দেশে পালিয়ে যেতে হিন্দুরা হেল্প করেছে পার্সোনালি পার্সোনালি। কিন্তু অ্যাট কমিউনাল লেভেল, অ্যাট কমিউনিটি লেভেল, দিজ টু কমিউনিটিজ ওয়ার ওয়েজিং ওয়ার এগেনস্ট ইচ আদার। The same thing is happening here. Two human beings as two individuals fell in love. Two human beings belonging to two different community could not come to a point where they could be united in a marital relationship. On the other hand, if you blame the woman, I will say, Darao Pothik Bor. That is, just stop a moment, stop for a moment and think from the woman's point of view and from the man's point of view. It is easy for a man to bring the woman to his place. এবং তারপরে তাকে ওখানে এসে তাকে বলে দেওয়া, এবার এখানকার মতো করে অ্যাডজাস্ট করে নাও। Think about that woman. নিজের কমিউনিটিতে বিয়ে হলেই বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গেলে একটা অদ্ভুত চেঞ্জ লক্ষ্য করে মানুষ, অ্যাডজাস্ট করতে 6-7 বছর টাইম লাগে। আস্ক ইওর মমস, অর ইফ ইউ হ্যাভ এনি এল্ডার সিস্টার হু আর ম্যারিড, আস্ক দেম। তাহলে অন্য কমিউনিটিতে গেলে কি লাগবে? ইট ইজ নট অলওয়েজ দ্যাট ইজি। বুঝতে পারছিস আমার কথাটা কি বললাম? ক্যান ইউ আন্ডারস্ট্যান্ড? বোঝা গেল কিরে? কেউ তো রেসপন্স কর। ওকে, স্বাতি হ্যাজ সেড ইয়েস স্যার। স্বর্ণেন্দু, বোঝা গেছে? ওকে ওকে। So this is the moot point of the story, you know. So this is almost the final chapter. This is almost the final argument where we are in. কি কি জিনিস তাহলে বুঝলাম? এই আগে স্টোরিটার ক্ষেত্রে ডাইরেক্ট এক্সপিরিয়েন্স অনেক বেশি অ্যাকসেপ্টেবল ছিল, ডাইরেক্ট এক্সপিরিয়েন্স দ্য স্ট্রাগল দ্য ফাইনাল সলিউশনের ক্ষেত্রে। বাট ওয়াইল উই রিড আলমস ওন হাউস, দ্য এক্সপিরিয়েন্সেস অফ টু জেনারেশনস, memory, post-memory, and the personal and the communal aspect of partition. এই জায়গাগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। অ্যান্ড এই দিকগুলোকেই যে সবকিছু খুব সহজেই মিটিয়ে নেওয়া যায়, এই জায়গাটাকেই বলে ইলিউশন। ওকে, by the middle of the letter he had begun to make his breathing normal. Porte porte aste aste thanda hocche. Okay, the shock was cooling down. Now he folded the letter and placed it inside the envelope. A tiny piece of torn paper had fallen on the ground. He bent down and picked it up. Then he looked at Sneho and smiled easily. Rakha has picked up the language beautifully, Mashima. She writes very well. একদমই পার্সোনাল জায়গা থেকে আমরা লুকোতে চাই সব সময়, when we are affected. সেই জায়গা থেকে ও কি বলছে? এই যে শুরুতে যেটা দিয়ে শুরু হয়েছিল, adapting the language of Kolkata. রাকার কথাবার্তার মধ্যে আর বাংলাদেশি ভাবটা নেই। কোথাও গিয়ে আলমের মনে হয়েছিল, এটাও এই স্টোরিটার একটা অদ্ভুত জায়গা, এই জিনিসটা ইগনোর করলে চলবে না, বিকজ রাকা হ্যাড lived for a long time in Bangladesh, Alam had thought that Raka would be comfortable in Dhaka. Because this was the city and town he had been born and brought up. But sometimes the town doesn't matter. The culture matters more than the surrounding. You know? যেজন্য দেখবি বিদেশে যখন বাঙালিরা যায়, তারা ওই বাঙালি কমিউনিটির মধ্যে থাকতে ভালোবাসে। বিদেশে যেখানে বাঙালি পাড়া থাকে সেখানে থাকতে ভালোবাসে। আমরা পুরীতে যখন বেড়াতে যাই বা হরিদ্বারে বেড়াতে যাই,
কোথাও গিয়ে আমরা খুঁজি বাঙালি হোটেল কোথায় আছে ভাই, বাঙালি হোটেল কোথায় আছে ভাই, বিকজ উই লাভ দ্য ফুড ইন আওয়ার কালচার। হরিদ্বারে গেলে আমরা দাদা বৌদির হোটেল খুঁজি, কেন? কারণ আমরা জানি যে ওখানে যে খাবারটা সার্ভ করা হবে দ্যাট ইজ ভেরি মাচ বেঙ্গলি ফুড, বিকজ উই লাভ আওয়ার কালচার। কোথাও বেড়াতে গিয়ে 3টে দিনের জন্য আমরা নিজের কালচারটাকে ছাড়তে পারি না, নিজের খাবার অভ্যেসটাকে ছাড়তে পারি না, তাহলে বাঁচার অভ্যেসটাকে কি করে পাল্টে ফেলবো? ইউ ক্যান অবভিয়াসলি গিভ দিস এক্সাম্পল, যখন এই এই এক্সাম্পলটা দিবি যে আমরা নিজের দেশের মধ্যে কোথাও ঘুরতে গেলে আমরা নিজের ছোট কালচারাল পেরিফেরিটার কথা আগে ভাবি। সেখানে একটা মেয়ে তো বিয়ে করে অন্য দেশে চলে যাবে সেটা ভাববে, আলামের যদিও মনে হয়েছে এই সারাউন্ডিংটা চেনা হবে, কিন্তু আলাম কালচারের দিকটা ভাবেনি, কিন্তু যে দিকটা রাকার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে। ওকে, এই জায়গাটা একটু ধরার ছিল। বাই দ্য মিডল অফ দ্য লেটার, ওকে এগুলো পড়া হয়ে গেছে, রাকা হ্যাজ স্পিক অফ দ্য ল্যাঙ্গুয়েজ, ও এটাও বলেছে যে ইয়েস দ্য ল্যাঙ্গুয়েজ, কারণ ল্যাঙ্গুয়েজ ইজ দ্য সিগনিফায়ার অফ কালচার। এটা আগের দিন আমি বলেছিলাম যে কলকাতার ল্যাঙ্গুয়েজ বাংলা দেখবি আর বাংলাদেশের বাংলা দেখবি, দিজ আর ভেরি ডিফারেন্ট। এমনকি কথাটাকে অন্যভাবে নিবি না, তোদের যে সমস্ত মুসলিম ছেলে মেয়েরা আছে আর যে সমস্ত হিন্দু ছেলে মেয়েরা আছে যারা বাঙালি বা হিন্দিও হতে পারে, তাদেরও দেখবি ভাষার মধ্যে কথা বলার মধ্যে কোথাও একটা পার্থক্য থাকে, ভীষণ কিছু শব্দের ফারাক থাকে। আমরা কিছু আরবি ফার্সি ইউজ করতে ভালোবাসে, যেখানে আমরা কিছু সংস্কৃত বা ব্রাহ্মী শব্দ ইউজ করতে ভালোবাসি, সেরকম কলকাতার সফিস্টিকেটেড বাংলাটাও রাখা খুব তাড়াতাড়ি পিক আপ করে ফেলেছে। সেইটাই বলছে যে এই যে কালচারাল চেঞ্জটা রাখার মধ্যে ইট ইজ ভেরি মাচ এভিডেন্ট। I don't know there why you are saying such a thing. Sneho says, Sneho bolche je ki ki hoyeche ami jani na baba ei chithi, but as soon as she heard you were coming, jokhoni tumi ashbe ei kotha ta raka shunlo, tokhoni ki hoyeche na রাখা পালাতে চাইছে। অ্যাজ সুন অ্যাজ শি হার্ড ইউ আর কামিং শি বিকেম স্ট্রেঞ্জলি অ্যাংশিয়াস টু গেট হার, তখন তাড়াতাড়ি পালাতে চাইছে। আলম ডিডন্ট রিপ্লাই, গো অফ টু স্লিপ নাও, আই হ্যাভ টোল্ড মাই হাজব্যান্ড টু গেট সাম হিলশা টুমোরো, আই উইল কুক ফর ইউ, যে কাল আমি ইলিশ মাছ আনতে বলেছি, এখন শুয়ে পড়ো, কাল সকালে তোমার জন্য ইলিশ মাছ দিয়ে আসবে। Alam smiled and said, yes, I have not had Ilsha from the Ganga for a very long time. So this is also the signifier of a cultural change, you know. Ganga Ilish, Padda Ilish. Aage dutoi Bangla Ilish chilo. Ekhon Ganga Ilish Pashchimbongo bojhay, Bharat bojhay. Padda Ilish signifies Bangladesh. So therefore, though Alam had for long been living in the city that was just beside the Ganges, and although he had born and bred up and he had grown up eating the hilsha of the Ganga, now it is a past from him. Now it is something that is precious, or that to avail that he has to wait for either it being exported or he has to cross the border. So the hilsha from the Ganga, এর আগেও কথাটা এসছে, is a very significant thing. Sneho walked to the door and stopped. Shall I put up the right? Don't worry, I will put it off myself. At least you still have an opportunity to visit. For us, the road is completely shut. Sneha Kakima bolche, tumar to tao ashar ekta jayga royeche.
আমাদের তো জায়গা নেই, আমরা বাংলাদেশ যেতে পারি না, উই স্পেন্ড আওয়ার লাইফ দেয়ার, ওখানেই জন্মেছি, বড় হয়েছি, ওয়ার বর্ন অ্যান্ড গ্রো আপ, অ্যান্ড অফেন দেয়ার ইজ দ্য কল অফ দ্য আম্বেলিক্যাল কর্ড। আম্বেলিক্যাল কর্ড মানে নাড়ি, ওই মায়ের সঙ্গে বাচ্চার যে কানেকশনটা থাকে কর্ডের, দ্যাট ইজ দ্য আম্বেলিক্যাল কর্ড। মানে নাড়ির টান মাঝে মধ্যে খুব টানে, খুব যেতে ইচ্ছা করে। ইটস মোর সো ফর ইওর মেসোমশাই, মেসোমশাই তো বটেই, তোমাকে তো আমরা তাও অ্যাকসেপ্ট করেছি, কিন্তু আমাদের ওখানে কে অ্যাকসেপ্ট করবে? ইটস বিন 10 ইয়ার্স, 10 বছর হয়ে গেল, নাও এভরিথিং দ্যাট উই হ্যাভ আওয়ার ওন হাউস অ্যান্ড প্রপার্টিজ হিয়ার, এখন তো আমাদের সবই এখানে। ইয়ার আই ডোন্ট নো ওয়াই উই হ্যাভ দিস কনস্ট্যান্ট ফিলিং অফ বিইং হোমলেস, বাট স্টিল মনে হয় এখনো আমরা ঘর ছাড়া। সো দ্যাট ইজ দ্য থিং, মানুষ যেখানে বেড়ে ওঠে, দ্য সারাউন্ডিং দ্যাট প্র্যাকটিক্যালি হেল্পস হিম গ্রো, দ্যাট ইজ হিজ দেশ। এই দেশ আর নেশন, রাষ্ট্র, দিজ আর টু ভেরি ডিফারেন্ট থিং। দ্য নেশন ইজ এ পলিটিক্যাল ইউনিট, ইউ নো, দ্যাট ইজ প্রিন্টেড অন ইউর ভোটার কার্ড, বাট ইউর দেশ ইজ সামথিং। তুই আগর হাম তুমি পুছে দেশ কাহা হ্যা তুমারা, ক্যা বলোগি বেটি? सर मेरा देश तो मेरा इंडिया है हाँ? सर, पर मेरा कोई गांव नहीं है। गांव नहीं है? पापा किधर से? नहीं, पापा मेरा पापा किधर से है? यही का पापा नहीं, बंगाल से। पापा बंगाल से? ओके, हाँ, अच्छा, यहीं से है। ये अच्छा है। और विजय? सर मैं बिहार से हूँ। अगर तुमको पूछा जाए देश कहाँ से है, क्या बोलते हो तुम? बिहार बोलते हो ना जी। और अगर तुमको बोले तुम कौन से कंट्री में रहते हो, नेशन क्या है? इंडिया है। इंडिया बोलता हूँ। सो दैट इज द डिफरेंस, यू नो, देश इज समथिंग वेर यू ग्रो अप, द प्लेस दैट अफेक्ट योर अपब्रिंगिंग, the surrounding that you feel in your belonging. Jitna bhi time tum yahan pe rok lo, yahan pe thehar lo, yahan pe jiyo tum, jitna bhi time, wo jo connection hai, kya tum usko tod sakte ho? Nahi tod sakte na? Nahi sir, nahi tod sakte. To wahi baat hai, jante ho, to jis ये सारे लोग जो बांग्लादेश से है, वहां पे गांव से है, यहाँ पे आके बैठे हैं, अभी इंडिया को देश मानते हैं, अभी इंडिया को ये लोग नेशन मानते हैं, इंडिया के तरफ डेडिकेटेड भी है, लेकिन फिर भी जिस गांव से उन लोगों को तरी पार कर दिया गया, जहां से उन लोगों को अपरूटेड कर दिया गया फोर्सफुली, दे मिस दैट प्लेस। And that's why the identity of nation and the identity of this, the land they belong to, for these people, they are different. For these people, home is the place where they were born, their motherland. For me, India is my motherland because I am born here. But for my grandfather, because my grandfather came from Bangladesh. If you ask him, what is your motherland? He will say, my motherland is this village. He will not say Bangladesh, you know. He will say this village. For them, motherland is very limited, the village they were born in. He will say that India is my country. He was dedicated to Indian citizenship, Indian constitution. For me, I cherish when India wins in a cricket match. I cherish when India wins over Pakistan in a war. I cherish when the tricolor is at the top. But still, I feel somehow the root of my family is deeply rooted in some village in another country. I do not feel for that country. I do not feel for that nation.
आई ओनली फील फॉर दैट विलेज दैट लैंड आई फील लाइक गोइंग देयर बिकॉज देयर आई फील दैट माई रूट इज देयर एंड टिल नाउ आई हैव नॉट सीन इट. That is the problem with these people. They are uprooted. And what is their contribution in that? Nothing. They did nothing to get uprooted. Politics of power were played between certain people. It was given the name of communal war. And crores of people were uprooted and they had to cross the border in order to leave. What was their fault? That they wanted to leave? But still they are termed as refugees. They are misbehaved with as if they have no place on this land. Although before 1947, for them, it was the country. India was their country. And that's why when Bangladesh took place, they thought that no, they want to live in India, their country. So they came to their country because the place they were living in was thrust out of their country. They crossed the land and came to their country again because India was their country. Was it their fault that they loved their country and they wanted to come here because they were Indians? They fought for the freedom of India. They didn't fight for the freedom of Pakistan. They fought for the freedom of India. So they wanted to come back to India. They wanted to leave India. But still, they feel for the village, not for the country. You will never see anyone regretting that he was missing Bangladesh. No, no one misses Bangladesh. Bangladesh is a new nation. They didn't have any experience of Bangladesh. They had the experience of India. They missed the very village, the very soil in which they were born. In which they grew up. That is the problem. And you know, because the Muslims are more reserved, the way India welcomes the Hindus or the Muslims from that place, even after the partition, Muslim re pare ashe nijeder jayga gulo dekhe dekhe jay, we are not, as Hindus, we are not that much welcome in those places. I regret to say, I am not communal. But it is difficult to get a visa for Bangladesh. Not that easy. Silence started where Sneha's word ended. Erpore jeta chole ashe seta hocche silence. Erpore ar kichu bolar thake na manusher. And erpore kichu bolar nei because this is the fate, this is the lot the partition victims are destined to live with. It was quite late at night. He picked up the wristwatch from the table. It was 12:30. One or two cars passed by after long intervals. There was some noise. There was the musical ringing of the bell from a rickshaw passing by the house. Alam released his suppressed breath at a dirghoshwas. He switched off the light and sat on the bed. He knew that he wanted to do now. Man's continuity lived in his blood, not in his address. So now he thought like his father, you know. Sometimes a man doesn't think like his father, but he is made to think like. Okay, baddho kora holo ebar or babar moto kore bhabde je sei tantar nei. We the Muslims are not any more welcome in this nation, although secular, but within bracket. A Hindu nation. Although we boast of the word secular in our constitution, at heart,
We despise the word. We hate the people from other community at the very core of heart. The word secular sometimes become very much ironical in the constitution. And then people like Alam changes. People like Raka changes. So in one hand, Raka is afraid that he cannot make the cultural difference, cannot overcome the cultural difference that she had to undergo if she had chosen to marry Alam. On the other hand, this reservation can be criticized that there are all the, you know, you have to consider all the sides. In personal way, it is very difficult for Raka. In a communal way, the community has created this situation so that Raka has to think in this way. Deshbhakta jodi na hoto, jodi dujone eki desher moddhe thakto, Hindu Muslim duto chele meye hoye jodi era ederke bhalobasto, tahole hoyto eta kono problem hoto na. Duto alada desh hoye jacche, duto alada desh alada culture signifier hoye jacche. Jodi eki deshe theke eta hoto, tahole hoyto cultural mix up ta etotai lucid hoto je tokhon ei difference tar kotha keu matha diye rakhto. কিন্তু দুটো আলাদা দেশ হয়ে যাওয়া এটা আরো রিচিত হয়ে যায়। And now suddenly, Alam was feeling like his father's man's continuity lived in his blood. So, it was he, the self, the within. That's what he was. Whether he lived in Bangladesh or he lived in India. A long time ago, before leaving this house, Baba had gone up to the terrace and offered namaz. Ek minute, Dara. Hello. Haan, ke bolchen? Acha, apni kotha theke? ওকে জাস্ট গিভ মি এ মিনিট, আমার বাড়ির অ্যাকোয়াগার্ডটা খারাপ হয়েছে, ঠিক আছে, ওটা সারাতে লোক এসছে, 1 মিনিট লাগবে আমার, আমি ওই কোডটা দিয়ে চলে আসছি। Let us finish the rest part of this. So, ওর বাবা কি করেছিল? নামাজ পড়েছিল. Because he had a faith to his religion.
आलम हैड बीन अ विटनेस टू दैट एक्ट आलम हैड बीन अ विटनेस टू दैट एक्ट आलम ওটা দেখেছিল बाबा स्टिल हैड हिज फेथ टू नील डाउन टू बाबा তাও ফেটটা ছিল আলম ডিডন্ট হ্যাভ ইভেন দ্যাট এই সময়ে সেই ধাক্কাটা খেয়ে আলমের সেই ফেটটুকু আর নেই হিউম্যানিটির উপর তো নেই ছেড়ে দাও গডের উপরও নেই বিকজ দ্য গড আল্লাহ অর গড হোয়াট এভার ইট ইজ হি ইজ দ্য সুপ্রিম মোস্ট অফ দ্য রিলিজিয়ন ইন দ্য নেম অফ দ্যাট পিপল ওয়ার ফাইটিং And whatever this God was doing from ever, watching people to get dead, to get raped, to get uprooted. What was this God, this Allah doing or the God doing? So he didn't have the faith even. In the darkness of night, he was quite capable of wiping away the tear that appeared at the corner of his eye. রাতের অন্ধকারে চোখের জলটাও মুছে নিল. That was the only thing he could do. You know, life continues. Alan took the suitcase in his hand. He was leaving and said, in his mind obviously, you two are not less honest, Raka. রাখা বারবার আলমের লাভটাকে খুব অনেস্ট লাভ বলেছে যে জায়গায় রাখা অনেস্ট থাকতে পারেনি রাখার মনে হয়েছে বাট ফর আলম ইট ওয়াজ আ ভেরি অনেস্ট থিং ফ্রম রাখা টু ডিক্লেয়ার হোয়াট ওয়াজ কামিং ইন দ্য ওয়ে বিটুইন দেম না হলে সারা জীবন ভালোবাসার অভিনয় করে যাওয়াটা একটা বিশাল বড় ব্যাপার হতো যদি এই হেজিটেশনগুলো নিয়ে দিস ওম্যান উড হ্যাভ কন্টিনিউ টু লাভ হিম উড হ্যাভ কন্টিনিউ টু গিভ হোপ টু হিম দ্যাট উড হ্যাভ বিন আ ব্লান্ডার So this woman has dared to say what she had in mind. So you are no less honest, Rata. That was the final commentary by Alam. The honesty lies in expressing the distance. হ্যাঁ মুখে ভালোবাসার কথা বললো আর বাবা ভালোবাসাটা যে নেই সেটা যে তুমি বলে দিয়েছো যে এই ভালোবাসাটা ওভারকাম করা আমার পক্ষে সম্ভব নয় ভালোবাসার মাঝখানে যেগুলো দাঁড়িয়ে আছে দ্যাট ইজ দ্য ভেরি অনেস্ট থিং ফ্রম রাখা তো দিস ইজ অল অ্যাবাউট দ্য স্টোরি আই হোপ ইউ হ্যাভ আন্ডারস্টুড গল্পটা যা ছিল যেটা ছিল আই থিঙ্ক ইউ হ্যাভ আন্ডারস্টুড বোঝা গেছে ব্যাপারটা ইয়েস স্যার তো ডু এনিওয়ান হ্যাভ এনি কোয়েশ্চন এটা থেকে জেনারেলি দুটো কোয়েশ্চেন আসে একটা হচ্ছে অ্যাজ এ লাভ স্টোরি আর একটা হচ্ছে অ্যাজ এ পার্টিশন শর্ট স্টোরি তো দুটোর ক্ষেত্রে ওই জিনিসটা লিখতে হবে যে কোথাও গিয়ে পার্টিশন আর লাভ এক হয়ে যাচ্ছে পার্সোনাল লেভেল কমিউনাল লেভেল দুটো আলাদা জায়গায় আছে রাখার ক্যারেক্টার আসতে পারে বা রাখার চিঠির মধ্যে দিয়ে রাখার ক্যারেক্টার যতটা বোঝা যায় তো সেটা আসাটা খুব একটা ইম্পর্টেন্ট নয় The difference between the outlook of the two generations. It is a very important question. Asha kore ami jebhabe golpota explain korechi, you understand what you have to write. So prepare your answers accordingly. Okay. So this is all about the story. And this is all for today. So, tata and in the next class, we will begin with Mary Wollstonecraft. Okay, Wollstonecraft next class of Porabo. Okay, sir. Okay, take it. Take it. Bye, sir. Bye.